হ্যালো বন্ধুরা, মেসেঞ্জারে কোনো ব্যক্তি কল দিয়ে থাকলে সেখানে কিন্তু রিংটোন বাজে। তো এখানে একটা প্রয়োজন হয় রিংটোনের সাথে ভাইব্রেট হওয়ার, কারণ এখানে রিংটোন বাজলে কিন্তু আমরা সবসময় বুঝতে পারি না কেউ কল দিয়েছে। তো এখানে ভাইব্রেটটা চালু থাকলে কিন্তু আমরা অলওয়েজ বুঝতে পারি যে কোনো ব্যক্তি আমাদের কাছে কল দিয়েছে। তো কিভাবে ভাইব্রেট চালু করবেন চলুন আজকের ভিডিওতে দেখে নেওয়া যাক। মেসেঞ্জারে রিংটোনের সাথে ভাইব্রেট চালু করার জন্য মেসেঞ্জারে চলে আসতে হবে। আসার পর নিচে আমরা দেখতে পাবো ত্রিপল অপশন। জাস্ট কি করবেন, এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে উপরে দেখতে পাবো সেটিং। সিম্পলি আপনারা কি করবেন, এই সেটিং অপশনে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার সাথে সাথে মেসেঞ্জারের সকল সেটিং কিন্তু শো হবে। ওকে, এখান থেকে আমরা কি করব, নিচে চলে আসব। নিচে আসার পর এখানে একটা অপশন কিন্তু আমরা দেখতে পাবো নোটিফিকেশন অ্যান্ড সাউন্ড। তো এখানে দেখতে পাচ্ছেন উপরে লেখা রয়েছে নোটিফিকেশন অ্যান্ড সাউন্ড। সিম্পলি এই অপশনে আমাদের ক্লিক করতে হবে। এখানে চলে আসার পর দেখতে পাচ্ছেন নোটিফিকেশন অ্যান্ড সাউন্ড এর সকল সেটিং কিন্তু ওপেন হচ্ছে। এখানে আমরা নিচে স্ক্রল করে চলে আসব। নিচে আসার পর এখানে একটা অপশন দেখতে পাবো ভাইব্রেট রিঙ্গিং। সিম্পলি এই অপশনটি দেখতে পাচ্ছেন রয়েছে, এখানে অফ রয়েছে। এখানে কি করবেন, প্রত্যেকে এখান থেকে অন করে দিবেন। অন করে দিলেই কিন্তু আমাদের কাজটা হয়ে যাচ্ছে। এখানে কোনো ব্যক্তি কল দিলে রিংটোনের সাথে ভাইব্রেটও হবে। তো যখনই রিংটোনের সাথে ভাইব্রেট হবে তখন কিন্তু আমরা বুঝতে পারবো কোনো ব্যক্তি আমাদের কাছে কল দিয়েছে। ওকে, আজকে ভিডিও এ পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।